যে লেটারগুলো আছে সেই লেটারগুলোর সাউন্ড কেমন হবে সেই নিয়ে আমি এক্সপ্লেইন করব, আপনারা ধৈর্য সহকারে শুনবেন। ডোন্ট গো এনিহোয়ার and don't skip till the end. Okay, thank you very much. Come on with me. A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z। ইংরেজি যে এই 26টি লেটার এখানে লেখা হয়েছে, এই 26টি লেটারের কেমন সাউন্ড হবে এখানে আমি আলোচনা করেছি। এর আগের আমার কিছু ভিডিও রয়েছে যেটা বাংলা অক্ষর আছে, বাংলা ব্যঞ্জনবর্ণ বা স্বরবর্ণ রয়েছে, সেই স্বরবর্ণর থেকে ইংরেজি কোনগুলো আসবে সেগুলো আছে। এটা ওয়ার্ডের ক্ষেত্রে প্রযোজ্য। এটা মনে রাখতে হবে যে এই ইংরেজি যে লেটারগুলো এখানে লেখা হয়েছে, এই ইংরেজি লেটারের সঙ্গে যখন ইংরেজি ওয়ার্ড থাকবে আমরা হাউ টু ইট সাউন্ড, সেইটা আমি এটা আজকে বিশদভাবে একটু আলোচনা করছি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। এ হলে আমরা এ এই অ আ উচ্চারণ করি। ইংরেজি কোনো জায়গায় দেখছেন যে এ এরকম একটা সিঙ্গেল লেটার আছে, তখন আমরা এটাকে আ উচ্চারণ করি, কেউ কেউ এ করি। আবার কোন ওয়ার্ডে মনে করুন বি এ টি, তখন আমরা কি করি ব্যাট একটা উচ্চারণ করি, এখানে একটা দিতে হবে, উচ্চারণ হবে এখানটায় একটা এক। ইংরেজি ম্যাক্সিমাম এর উচ্চারণ সি এ টি ক্যাট বলি, আধুনিক উচ্চারণে এটা সি এ টি খেট, এই উচ্চারণ হয়। বি এ টি ব্যাট, কখনো আবার অ হয় কখনো আ হয়। পরে বা আমি এগুলো আলোচনা করবো বা আগের এপিসোডে আলোচিত হয়েছে। বি ব সি ক হয়, আবার স হয়। তো কখন কর কখন স, এরপরের যে এপিসোড বা আমার ক্লাসগুলো রয়েছে তাতে বিশদভাবে আমি আলোচনা করেছি, আপনারা ফলো করবেন। কখন স হয় আর কখন ক হয়। সিএটি ক্যাট হচ্ছে, আবার CYCLE সাইকেল হচ্ছে, তার কিছু বানান বিধি রয়েছে, সেই বানান বিধিগুলো সবিস্তার এবং বিশদভাবে আলোচনা করা হয়েছে। সেই আলোচনা যদি আপনারা দেখেন তাহলে সবকিছু এভরিথিং উইল বি ক্লিয়ার। ডি ড, ডি ড, ডি ডাবল ও আর ডোর, ডি ও ভি ই ডাব। ই ই উচ্চারণ হয় কখনো এ হয়, ই যখন থাকে আমরা তখন ই এ টি ইট, ই এ জি এল ই ইগল, বি ই টি বেট, এ তখন এই উচ্চারণ বি ই টি বেট এটসেট্রা। এফ ফ, এফ সবসময় ফ উচ্চারণ হয়, যেমন ফুট, এফ ডাবল ও টি ফুট, এফ ও ইউ এল ফাউল, এফ আই টি ফিট, এফ আর ও জি ফ্রগ এটসেট্রা। জি গ জ, সামটাইমস বর্গের জ হয়, মানে জ উচ্চারণ হয়, আর বেশিরভাগ ক্ষেত্রে আমরা গ হয়। তো কখন গ জ সেটা নিয়েও আমি আলোচনা করেছি, আপনারা দেখবেন এবং সেগুলো দেখলে আপনাদের কাছে গ জটা পরিষ্কার হয়ে যাবে। আমরা অনেক সময় জি ও গো, জি ই টি গেট, জি এ টি গেট, জি ও এ এল গোল। আবার আমরা এই জিটা বর্তিটা উচ্চারণ করব জি ই ও জি আর এ পি এইচ ওয়াই, জিওগ্রাফি এটসেট্রা। এইচ ম্যাক্সিমাম সময় হ উচ্চারিত হয়, এইচ ও ইউ আর যখন হয় তখন আমরা এটাকে ও উচ্চারণ করি। তারপরে এইচ ও এন ই এস টি অনেস্ট, অল্প কিছু ওয়ার্ড রয়েছে এইচটার সাউন্ড অ হয়, কিন্তু ম্যাক্সিমাম সাউন্ড হ হয়। এইচ ও আর এ সি হর্স, এইচ এ টি হ্যাট, এইচ ইউ টি হার্ট, আরো অনেক রয়েছে। আই হলে আমরা কি করি, অবশ্যই উচ্চারণ করি। আই এন ইন, আই এন ডি আই এ ইন্ডিয়া, আই এন টি আর ও ডি ইউ সি ই ইন্ট্রোডিউস। যে বর্গের জ উচ্চারণ হয়, জোকার, জোক, জ্যাকল এটসেট্রা। কে প হয়, এল ল হয়, এম ম হয়, এন দন্তান্ন পদান্ন হয়। আমি যখন বাংলা ব্যঞ্জন বর্ণ এবং স্বরবর্ণ আলোচনা করেছিলাম সেই জায়গাতে এন 6টা অক্ষরকে, বাংলা বর্ণমালার 6টা অক্ষরকে কভার করে, সেটা আমি লিখিনি, সেটা বাংলার ক্ষেত্রে আমরা যখন কোনো নাম
লিখি তখন সেটাকে আমরা এটাকে অ্যাপ্লাই করি। তো ইংরেজিতে যখন এন থাকবে আমরা ম্যাক্সিমাম সময় এন বা এন থাকলে আমরা দন্তন্য মূর্ধন্য উচ্চারণের দিকে যাব, আর যখন অনেক অনুস্বর হবে তখন এনজি হয়ে যাবে। এনজি যখন হয়ে যাবে তখন আমরা এটাকে অনুস্বর এস ও এন জি সং, এস আই এন জি, ডব্লিউ আর ও এন জি এটসেট্রা। কে দিলে যখন কে থাকবে আমরা ক উচ্চারণ করব, কে দিয়ে আমরা অনেক ওয়ার্ড জানি, সেই ওয়ার্ড গুলো কে আই এন জি আমরা তখন কিং বলবো। এল থাকলে আমরা ল উচ্চারণ করবো লায়ন এটসেট্রা। এম থাকলে আমরা ম্যাঙ্গো ম্যান। এন থাকলে আমরা ন উচ্চারণ করবো এন আই এন এ, এন ও এসি এটসেট্রা। ও থাকলে আমরা কখনো ও কখনো অ উচ্চারণ করি, যেমন ও এন অন বলি, অদন্তান্ন, অন হচ্ছে অদন্তান্ন। আর ও এনই হলে তখন ওয়ান হয়ে যাচ্ছে। আবার ও টি এইচ ইয়ার আদার হয়ে যাবে, তাহলে আও উচ্চারণ হয়, এর সঙ্গে আবার অ হয়, আও উচ্চারণ হয়। পি থাকলে প বলবো, পি থাকলে যখন মনে করা যাক পি ও টি পট, পি এ ডবল আর ও টি প্যারট। কিউ থাকলে আমরা ক উচ্চারণ করবো, কিউ ইউ ডাবল ই এন কুইন, কিউ ইউ আই এল, কিউ ইউ আই টি কুইল কুইট। আর থাকলে আমরা সবসময় র উচ্চারণ করবো, আর আর ও এসি রোজ, আর আই এসি রাইজ, আর আই জি এইচ টি রাইট এটসেট্রা। এস ইকুয়াল টু নোটেশন এস ও এন জি সং, এস আই টি সেট, এস এ ওয়াই সে এটসেট্রা। তবে মাঝে মাঝে এটা বর্ধিত হয়, যেমন আই এস হলে তখন আমরা ইজ বলি, যখন আমরা আই এস তখন উচ্চারণটা করি অবশ্যই বর্ধিত, আমরা ইস উচ্চারণ করি না। এইচ এ এস থাকলে আমরা হ্যাজ উচ্চারণ করি। এইরকম কিছু ওয়ার্ড আছে যাতে এসটা বর্ধিত হিসেবে প্লে করে। ইউ থাকলে আমরা উ উচ্চারণ করব বা আ উচ্চারণ করব, আ সরি ওয়ার্ডের ক্ষেত্রে আমরা উ থেকে আ পিছি উচ্চারণ করব। ইউপি আপ, ইউ এম বি আর, ই ডবল এল এ আমব্রেলা এটসেট্রা। আর মাঝে মাঝে ইউ উচ্চারণ হয়, ইউ ইউনিভার্সিটি, ইউনিফর্ম ইত্যাদি। ভি থাকলে ব বা ব উচ্চারণ করব, যেমন ভ্যান, ভার্নাকুলার, ভ্যান্টাইল, ভিনটেজ এটসেট্রা। ডাব্লিউ থাকলে ও উচ্চারণ করব, ডাব্লিউ ও আর ডি ওয়ার্ড, ডাব্লিউ ডাবল ই কে ও এক, ও এক এটসেট্রা। এক্স থাকলে আমরা বর্ধিত উচ্চারণ করি খুব কম, আর কয়েক দন্তের স বেশি উচ্চারণ করি। এটা কয়েক দন্তের স আছে, যেমন এফ ও এক্স ফক্স, বি ও এক্স বক্স, এম এ এক্স ম্যাক্স এটসেট্রা। জ হয় কখন, যখন এক্সটা প্রথমে শুরু হয় এক্স ই আর ও এক্স জেরক্স, এক্স ওয়াই এল ই এম জাইলেম। খুব অল্প কিছু ওয়ার্ড আছে এক্স দিয়ে শুরু হলে ম্যাক্সিমাম সময় আমরা তার সাউন্ড বর্ধিত করি। ওয়াই থাকলে সবসময় ওয়াইটা ইয়ে উচ্চারণ হবে, কিন্তু আমি বাংলা স্বরবর্ণ বা ব্যঞ্জনবর্ণ আলোচনার সময় ওয়াই কে জ বা অঞ্জয় এবং জফলা হিসেবে দেখিয়েছিলাম। সেটা বাংলার ক্ষেত্রে আমরা যখন কারোর নাম লিখতে যাই, ভারতীয় কোনো বা আমাদের যে কন্টিনেন্ট আছে এশিয়া কন্টিনেন্ট, তো সেই জায়গায় আমরা কি করি, নামের ক্ষেত্রে ওয়াই ব্যবহার করি, কিন্তু এর উচ্চারণ হচ্ছে ইউ। যখন আপনি দেখবেন ওয়াই ই এস, তখন ওয়াই মানে ইয়ে, ই মানে একার, আর এস মানে দন্তের স। জেড হলে আমরা সবসময় বর্ধিত উচ্চারণ করবো, যেমন আছে আপনার জু আছে, জেলাস আছে, অনেক ওয়ার্ড রয়েছে। তো আমি সংক্ষিপ্ত ভাবে আপনাদের কাছে এটাকে উপস্থাপিত করলাম, এটা নিশ্চয়ই আপনাদের উপকারে লাগবে। আর এইভাবে আমরা মানে এ টু জেড থেকে অ্যাডভান্স লেভেলের ইংরেজি এবং আমি গ্রামার এবং হাউ টু মেক সেন্টেন্স ইত্যাদি সমস্ত কিছু আলোচিত হবে। পর আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, তাহলে ইংরেজিটা খুব অনায়াসে শিখে নেবেন। সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকে আমার ক্লাস শেষ করছি, আর সবাইকে আমন্ত্রণ জানালাম পরের এপিসোডগুলো দেখার জন্য। সবাই ভালো থাকুন,